আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শব্দ পেটস ব্লগের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আসছি জাকের ভাইয়ের ফিঞ্চ পাখির খামারে, যিনি 2 জোড়া পাখি দিয়ে শুরু করে আজকে মোটামুটি 70 জোড়ার মতো পাখির সেট আপ দাঁড় করেছে। আমরা প্রথমে পরিচয় হয়নি ভাইয়ের সাথে। সালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনার পরিচয়টা যদি একটু দিতেন। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, আমার গ্রামের নাম হরিরামপুর। আচ্ছা, আপনি 2 জোড়া পাখি দিয়ে শুরু করেন? জি, 2 জোড়া পাখি। আজ থেকে কতদিন আগে? তো 4 বছর। 4 বছর আগে। আচ্ছা, জেব্রা ফিঞ্চ আপনার? জেব্রা ফিঞ্চ। আচ্ছা, আমরা এই পাখি এক কিনার থেকে দেখতে শুরু করি। এই তো পাখি আপনার এখানে 2 জোড়া পাখি দিয়ে শুরু না ভাই? জি, 2 জোড়া পাখি দিয়ে। আপনার সম্পূর্ণ সেটআপটা এই কেস সেটআপ, তাই না? কলোনি না? কলোনি। আচ্ছা, এখানে কত জোড়া পাখি আছে খাঁচায় মোট? খাঁচায় মোট 54 জোড়া। 54 জোড়া পাখি আছে। 54 জোড়া। রানিং জোড়া আছে 54টা? রানিং 54 জোড়া। আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছি, ওগুলো আমরা পরে যাচ্ছি। আচ্ছা, ঠিক আছে। আমরা তাহলে এই প্রথমে, আচ্ছা ভাই, এই জায়গায় আসি। আপনি একটু আমাদের যদি এই পাখির এই তো এগুলা কি রানিং পাখি নাকি বাচ্চা? রানিং পাখি এগুলো বাচ্চা করা পাখি। বাচ্চা করা পাখি। এরা ডিম বাচ্চা করে না? জি, ডিম বাচ্চা। আচ্ছা, বাচ্চাও আছে, আমরা পরে দেখছি। আমরা এই পাখির এই পাখিটার আনুমানিক বয়স কতদিন হবে? তো 2.5 বছর। 2.5 বছর হবে। 2.5 বছরের মতো না? আচ্ছা, ডিম বাচ্চা। আচ্ছা, এদের যত্ন কি খুব বেশি নেওয়া লাগে নাকি কম? এদের যত্ন খুব বেশি নেওয়া লাগে না, তবে এটা সামান্য মলত্যাগ করে, তো এজন্য খুব অল্প যত্নতে এগুলো হয়। বেশি খাটনি করা লাগে না। ও আচ্ছা, এই যে এটা অনেক পরিষ্কার দেখছি। এটা কতদিন আগে পরিষ্কার করা? এটা তাও 20 দিন আগে। 20 দিন আগে। আপনারা কতদিন পর পর পরিষ্কার করেন? এটা ধরেন প্রায় 1 মাস। প্রায় 1 মাস পর পর। আচ্ছা, এদের খাবার হিসাবে কি আমাদের একটু যদি দেখাইতেন খাবারটা? এদের খাবার খায় ধরেন এরা কাউন খায়, দুধ কাউন। এটা দুধ কাউন। কাউন তো 2 রকম হয়। এটা দুধ কাউন। আচ্ছা, দুধ কাউন, শুধু দুধ কাউন। আচ্ছা, আর এই যে এখানে পানি না? পানি কি প্রতিদিন চেঞ্জ করে? প্রতিদিন দেয়া লাগে। আচ্ছা, এই যে এইখানে দেখতে পাচ্ছি এগুলো হলো আপনার মাটি, পুরা মাটি আছে। আচ্ছা, দেখি একটু আমরা জিনিসটা। এটা হচ্ছে গ্রিড বলে আর কি, না? পাখির মাল্টিভিটামিন মিনারেলস এর অভাব পূরণ করার জন্য এটা দেওয়া হয়। এখানে কি কি আছে? এখানে আপনার পুরা মাটি আছে, ডিমের খোসা আছে, কয়লা আছে, আরো বিভিন্ন রকমের হাড়ের গুঁড়ো, যেটাকে বলা হয়। আচ্ছা, এটা কি সবসময় দেওয়া লাগে না? এভাবে দিয়ে রেখে দেন, ওরা খায়, ফুরাইলে আবার দেন? এটা হালকা পরিমাণে খায়। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি? এই যে সাদা সমুদ্রের ফেনা। সমুদ্রের ফেনা। আচ্ছা, সমুদ্রের ফেনা। আচ্ছা, এটা কি গুঁড়ো করে দিতে হয় না এইভাবে দেয়া থাকলে খাই? এইভাবে দিলে এরা খায়, ঠুকরে খায়। এগুলো এভাবে ঠুকরে ওরাই খায় না? জি, ঠুকরে। আচ্ছা, এখানে এদের যত্ন বলতে আর ওষুধ কি দেন আপনারা এমনিতে? ওষুধ সাধারণত আপনার জিঙ্ক কেয়ার, তারপরে ক্যালপেক্স, তারপরে আপনার রিনা ডাব্লিউএস। এগুলা কি সাধারণত ব্রিডিং করার আগেই দেন? হ্যাঁ, আগে। এগুলো ব্রিডিং করার আগে, মানে ডিম বাচ্চা করার আগে। ডিম বাচ্চা করা শেষ হলে আবার আপনার রেস্টে দিয়ে দেন। এই যে এইভাবে ঠিক সেই সময় আপনার কোর্স করান, কোর্স করে আবার পাশা সেটআপ দেন। আচ্ছা, এরা ডিম পারে কতটা আনুমানিক? যদি মনে করেন যে কোনো 5টা 7টা পর্যন্ত পারে। 7টা পর্যন্ত পারে, তবে এভারেজে 5টা পারে। আর বাচ্চা ফুটে কয়টা এই 5টার মধ্যে? কোন সময় আপনার 6টাও ফুটে, আবার 4টাও ফুটে। 7টার মধ্যে 6টা ফুটে, 5টার মধ্যে 4টা ফুটে, এরকম। আচ্ছা, রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং বাচ্চাগুলো সবই বাচ্চা। আচ্ছা, বাচ্চা কি কোথাও আছে একটু দেখানোর মতো? আমরা একটু দেখতাম সেক্ষেত্রে। আচ্ছা, এই তো এখানে কয়টা বাচ্চা? এখানে আমরা 4টা বাচ্চা আছে। আচ্ছা, পাখিকে না ডিস্টার্ব করে এটা রেখে দেন আপনি। এখানে কয়টা ডিম পেড়েছিল? এখানে আপনার 6টা। 6টা ডিম পেড়েছিল, 4টা বাচ্চা টিকছে। আচ্ছা, এদের ডিম ফুটে কত দিনে? এটা আপনার 15 দিন। 15 দিনে ডিম ফুটে? 15-13 দিনে ডিম ফুটে। 15 থেকে 13 দিনে ডিম ফুটে যায়। ও আচ্ছা, আর এই ডিমটা ফুটার পরে বাচ্চাটা বের হবে কতদিন পরে বাসা থেকে? বাসা থেকে বের হয় মনে করেন যে 20 দিন, এরকম একটা। 20 দিন ডিম ফুটার পরে 20 দিনে ওরা একদম খাওয়া শিখে যায়, বের হয়ে যায় না? ভাইয়ের যে সব আলাদা কেস সেটআপ, তাই না? সব। আচ্ছা, এই যে এইদিকে সব জায়গাতে আপনার ডিম বাচ্চা মোটামুটি আছে, তাই না? এই যে এখানকার বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, আর এইদিকে আসি। আপনার এগুলা সব সেপারেট না? একদম আলাদা, তাই না? একবারে আলাদা। ও আচ্ছা,
ঠিক আছে। আর এই পাখিগুলা এখানে একসাথে অনেক পাখি, এগুলো আপনার বাচ্চা পাখি, মানে এখন ঠোঁট রং হওয়ার পরে এগুলো বিক্রি হবে, মানে অ্যাডাল্ট হলে বিক্রি হবে। এরা অ্যাডাল্ট হয়নি না? আচ্ছা, আমরা মূলত তাহলে ধরতে পারি এগুলা বিক্রির পাখি আপনার। এখানে আনুমানিক কয় জোড়া পাখি আছে? দুইটা, আপনার 17 জোড়া পাখি আছে। 17 জোড়া পাখি আছে, এগুলা সব বিক্রির জন্য রেডি হচ্ছে। আর এই কবিতার জোড়া কি শখে পালা? জি, শখে পালার জন্য। ও আচ্ছা, আমরা হচ্ছে একটা প্রশ্ন করি, এই যে 2 জোড়া পাখি থেকে আপনার হচ্ছে যে যাত্রা শুরু, তাই না ভাই? জি। এখান থেকে কি মনে হয় যে এটা লাভজনক একটা ব্যবসা? হ্যাঁ, অবশ্যই লাভজনক ব্যবসা। লাভজনক ব্যবসা না? তার মানে আপনার হচ্ছে এখান থেকে মান্থলি কত টাকা আসে নাকি হিসাব? এটা আপনার ওইভাবে না, যখন মনে করেন যে পাখি হয় সেভাবে এক জায়গায় গুছিয়ে সেই পাখিটা বিক্রি হয়, আনুমানিক 5000-6000 এরকম বিক্রি হয়। ও, একসাথে বিক্রি করেন? একসাথে। আপনাদের এই এখানকার বাচ্চার প্রাইস কত আপনারা যেগুলো বিক্রি করেন? 350, 350, 320। আর রানিং পাখি? রানিং এগুলো 700-600। আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার যদি আমাদের ইউটিউব চ্যানেল দেখে আপনাদের ফোন দেয়, ইউটিউব চ্যানেলের কথা বলে, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট একটু কম রাখতে পারবেন কিনা? আমাদের ভিউয়ার্সরা যদি ফোন দেয় আপনাদের, সেক্ষেত্রে একটু কম করে দিয়েন। আচ্ছা, 1 জোড়া বা 2 জোড়া পাখি সেটা সম্পূর্ণ করতে কত টাকা লাগবে? যে এই খাঁচাগুলো কত টাকা করে দাম? এগুলো আপনার 300 টাকা দাম, খাঁচার দাম 300 টাকা। আর কিছু জিনিস লাগে, এগুলো দিয়ে 350 এই যে বাটি গ্রিটের বাটি, হাড়ি, এগুলা দিয়ে 350 টাকায় একটা খাঁচা ফুল সেটআপ। আচ্ছা, এই ট্রে কি আলাদা কেনা লাগে? না, ট্রে খাঁচার সাথে পাওয়া যায়। ট্রে খাঁচার সাথে ফ্রি না? খাঁচার সাথে ফ্রি, শুধু এই বাটিগুলো লাগে। আচ্ছা, এই বাটিগুলো সবকিছু দিয়ে 350 টাকা। 1 জোড়া পাখি যদি আমরা রানিং পাখি কিনতে যাই, তাহলে দাম কত পড়বে? দেখেন, রানিং পাখি এইভাবে মানে বিক্রি হয় না, রানিং পাখি বিক্রি হয় না সচরাচর। আচ্ছা আচ্ছা, তাহলে কেউ নেয় তাহলে দাম বেশি, এগুলো মানে 800-900 টাকা এই পাখি বিক্রি হয়। যেহেতু রানিং পাখি, এরা তো বাচ্চা দেয়, ডিম বাচ্চা দেয়। আচ্ছা, তাহলে 1 জোড়া পাখি সেটা দাঁড় করাতে গেলে মোটামুটি 1000 টাকার মতো লাগবে। 1000 লাগবে। আর এরা কতদিন পর পর বাচ্চা করে, মানে কয় মাসে একবার, এরকম হিসাবটা কেমন? প্রথমত যখন মনে করেন ডিম পাড়া শুরু হবে, ডিম পাড়া যখন কখন বাচ্চা হয়, তখন মনে করেন বাচ্চা হওয়ার পরে বাচ্চা বাড়ানোর সাথে সাথে আবার ডিম, এভাবে মানে সিরিয়ালি রেগুলার হতেই থাকে। আপনাকে রেগুলার নেন না মাঝে মধ্যে রেস্ট দেন? মানে রেগুলার, এরা মানে নিজের মতো বাচ্চা ডিম করতে থাকে, এদের সমস্যা হয় না বারবার বাচ্চাগুলো যখন খাতা থেকে বের গেলে আলাদা কি থয়ে সিস্টেম না, ওখানে থাকে, ওখানে সবকিছু হয়, শুধু বাচ্চাগুলো ধরে বের করে শুধু বাচ্চাগুলো ধরে, ওরা সারাজীবন ওখানে থাকে। ও আচ্ছা, আপনার হচ্ছে যে তার মানে এরা বছরে আমরা ধরতে পারি 7 বার থেকে 8 বার বাচ্চা পাওয়া যাবে? অবশ্যই 7 বার থেকে 8 বার পাওয়া যাবে। 7 বার থেকে 8 বার পাওয়া যাবে। একবারে যদি এভারেজে আমরা 4টা বাচ্চাও ধরি, 4টা ধরলে আমরা এভারেজে মোটামুটি 28 থেকে 30টার মতো বাচ্চা পাই, এখানে পাওয়া যায়। আচ্ছা, মানে প্রায় 14 জোড়া, 14 জোড়া থেকে 15 জোড়া। তাহলে ওখান থেকে তো মোটামুটি একটা ভালো অঙ্কের পাওয়া যায়। এদের খাবার খরচ কি খুবই বেশি? খুব একটা বেশি না, তবে কোন সময় খাবারের দাম বাড়ে, আর সময় কম। এখন এই খাবারগুলো কত করে? এখন এই খাবারগুলো আপনার 90 টাকা কেজি। 90 টাকা কেজি? 90 টাকা কেজি। আচ্ছা, দুধ কাউন আপনার 90 টাকা কেজি কিনে স্টকে থুয়ে দেন না? আপনাদের স্টকের খাবারগুলো আমরা যদি একটু দেখি, এই তো এদের খাবারের পরিমাণ কেমন লাগে? এমনি প্রতিদিন কতটুকু খাবার খায়? অনেক বেশি না খুবই কম? একটা পাখির দৃষ্টি মনে করেন এতগুলো পাখি আছে, মনে করেন যে এদের খাবার লাগে প্রায় হাফ কেজি। এতগুলো পাখি হাফ কেজিতে, তার মানে আমরা ধরতে পারি এখানে 1 জোড়া পাখির প্রতিদিন 10 গ্রামের মতো খাবার লাগে। 10 থেকে 15 গ্রাম সর্বোচ্চ, তাতে হয়ে যায়। আচ্ছা, তার মানে খাবার খরচ খুবই কম, খুবই সামান্য। তার মানে 1 জোড়া বা 2 জোড়া পাখি থাকলে 1 কেজিতে মোটামুটি 2 মাস হয়ে যাবে, 2-3 মাস হয়ে যাবে। 3 মাস না হলে 2-1.5 মাস হবে। 2-1.5 মাস হবে, কারণ খাবার খরচ একদমই কম। আর সাথে তার সাথে আর কিছুই তো লাগে না, তাই না? ওষুধপাতি আছে। ও আচ্ছা, অনেক সুন্দর। আপনার হচ্ছে এই যে পাখিগুলা বিক্রি করেন কিভাবে আপনারা? এগুলো আপনার কখনো বাড়িতে এসে কেউ নিয়ে যায়, অথবা রাজশাহী গিয়ে বিক্রি হয়। এগুলো রাজশাহী গিয়ে আপনারা দিয়ে আসেন? গিয়ে আমরাই দিয়ে আসি। দোকান আছে আপনাদের? আমাদের দোকানে মানে যারা লেয় মনে করেন তাদের দোকান, পরিচিত দোকান আছে তার মানে না? পরিচিত দোকান। হয়তো তারা কখনো কল দিয়ে বলে যে পাখি দেখেন পুড়ে গেছে আর পাখি আনেন। ও আচ্ছা, তখন আপনারা বেশি করে পাখি নিয়ে যান, তাই না? বেশি করে, কখনো 30 জোড়া 50 জোড়া 30 জোড়া 50 জোড়া এরকম পাখি রাজশাহী শহরে এখান থেকে নিয়ে যান। আর এগুলো চাহিদা কেমন এমন বর্তমান বাংলাদেশের মার্কেটে? এমনি চাহিদা ভালো আছে বাহুগুলো। ধরুন 100 জোড়া পাখি আপনি বিক্রি করবেন, বিক্রি হয়ে যাবে সম্ভব? জি, হয়ে যাবে 100। এরকম বিক্রির চাহিদা আছে মোটামুটি না? আপনাদের কি এরকম হয় যে অনেক পাখি থেকে গেল, পাখি বিক্রি হচ্ছে না, এরকম হয়? না, এরকম কখনো হয় না। হয়তো কোনো এক সময়
যেমন লকডাউনের কারণে পাখি বিক্রি হয় না, কিন্তু যখন খোলামেলা থাকে তখন লকডাউনের কারণে একটু সমস্যা। তাছাড়া সবসময়। আর দাম কেমন থাকে? দাম কি কখনো কমে বাড়ে এরকম হয়? ভাবেন যখন বাচ্চা মানে কিছু সময় 320, এটা বাড়া কমা হয় 350, 380 পর্যন্ত, 380 পর্যন্ত হাইস্ট যায় না? ও আচ্ছা, অনেক সুন্দর। আর হচ্ছে আপনাদের যত্ন বললে যতটুকু, এর পাশাপাশি আর কিছু খাবার দিতে হয় কি? না, এদের আর কিছু খাবার লাগে না, এই দুধ কাউন দিলে যথেষ্ট। দুধ কাউন। আর এই যে আপনারা যে একটা নিজস্ব, এটা তো বাড়ির তৈরি তাই না? এই যে গ্রিডটা বাড়ির তৈরি। আর এটা তো কেনা না? এটা আচ্ছা। আর এই যে লাঠিগুলা দিচ্ছেন এদের বসার জন্য না? আচ্ছা, আমরা জানি যে ফিঞ্চ পাখির অনেক জায়গায় বেশিরভাগ যে খড়কুটো দেয়, ঘাস দেয়। এখানে এই যে আপনারা এখানে কি সুন্দর অনেক বাচ্চা, তবে এটা শুধুমাত্র কাগজে, এটার কারণ কি? কাগজ পেপার, কারণ খড়কুটা অনেক সময় দেওয়ার কারণে দেখা যায় যখন বাচ্চা টাচ্চা হয় তখন বেশি হওয়ার কারণে এখানে আপনার পোকা জন্মানোর সম্ভাবনা থাকে, কিন্তু যখন কাগজ হয় আমরা কাগজটা নিয়মিত পরিবর্তন করতে পারি। এটা সিস্টেমটা কি? আপনার ডিম পাড়ার আগে বোঝা যায় কিভাবে যে ডিম দিবে এক জোড়া পাখি? আপনার যখন অ্যাডাল্ট হয় তখনই, যখন মানে ফুটে, যখন ওরা কালার চলে আসে তখন বোঝা যায় যারা ডিম পাড়ার বয়স হয়। তার আগে এই হাড়িটা দিয়ে ভিতরে কাগজ দিয়ে দিবেন, জাস্ট কাগজ দিয়ে দিবেন। আর বাচ্চা ফোটার পরে যখন নোংরা হয়ে যায় তখন পরিবর্তন করলে আবার 20টা থেকে তখন আপনার চেঞ্জ করে দেন। এটা কি জাস্ট বের করে চেঞ্জ করে আবার ওখানে দিয়ে দেন? ওখানে দিয়ে দেন। সেক্ষেত্রে এরকম হয় না যে পাখি আবার ডিমে বসে? তো বা এরকম সমস্যা হয় না, এরকম সমস্যা না। একটা বের করলেন, পরিষ্কার করলেন, কোনো সমস্যা নেই। যাক, আলহামদুলিল্লাহ, অনেক বড় সেটআপ। আচ্ছা ভাই, তাহলে আজকের মতো আমরা এখানেই রাখছি। আর হচ্ছে ভাই, তাহলে ভিডিও দেখে ফোন করলে, আর আপনারা তো পাখি কোথাও পাঠাইতে পারবেন না, যদি কেউ চাই সে সম্পর্কে। আমরা হচ্ছে ভাইয়ের নাম, ঠিকানা আর হচ্ছে ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তাহলে জাকির ভাই, আজকের মতো এখানে রাখছি। সালামু আলাইকুম।